হ্যালো গাইস, আজ আমি এমন একটা ডিশ বানিয়েছি যেটা অনেকেরই ফেভারিট, সেটা হচ্ছে হট চকলেট। তো তার জন্য ফার্স্টে চকলেটটাকে মেল্ট করে ওটাকে দুধের সাথে ফুটিয়ে একটা কাপে দিয়ে ওর সাথে হার্শিস চকলেট দিয়ে দিতে হবে। আর এই হট চকলেটটা কিন্তু ঠাকুমা ফার্স্ট বার ট্রাই করেছে। তো ঠাকুমার রিভিউটাও এই ভিডিওর এন্ডে পেয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট। দারুণ লাগছে। দারুণ লাগছে। হ্যাঁ। ঠিক আছে, খাও। এত ভালো লাগছে সে বলার কথা না, টেস্ট হয়েছে। তো ঠাকুমা দাদু যখন কিছু ভালো বলে সেটা শুনে তো আনন্দটা অবভিয়াসলি ডাবল হয়ে যায়, তাই না?